হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখানে জোর কদমে চলছে গিফট আনবক্সিং। আরে না না, দাঁড়াও, এর মধ্যে একটা গিফটও কিন্তু আমার না। এই যে ছোট্ট ব্যক্তিটি ঘোরাঘুরি করছে, এই যে ছোট্ট ব্যক্তিটি ওনারই সব, মানে আমার দাদার ছেলে। ওরই জন্মদিনের সমস্ত গিফট আনবক্সিং চলছে এখানে। 26শে অক্টোবরের ভিডিও এটা। অনেকটা লেট করে পোস্ট হচ্ছে, সময়ের অভাবে এডিট করে উঠতে পারিনি। এখন স্টক ক্লিয়ার চলছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। গিফট আনবক্সিং করতে কিন্তু সবার খুব ভালো লাগে। গিফটের মানে ভিতরে র্যাপিং পেপারের ভিতরে কি আছে, খুলে কি বেরোবে, কি জিনিসটা কি আছে সেটা দেখার জন্য উৎসাহ কিন্তু সবারই। বড়দের তো আছেই, আবার ছোটদের তো থাকবেই, তাই না? আর এই ছোট্ট মহাজনটির তো আগ্রহের শেষ নেই। ওই দিন আত্মীয় স্বজনরা সবাই চলে যাওয়ার পর তো গিফট খোলার জন্য পাগল করে দিচ্ছিল সবাইকে। এটা একটা স্কুল ব্যাগ ছিল। হ্যাঁ, এটা ওর মায়ের কাজের জিনিস। গরম গরম করে রুটি রাখবে আর খাবে। যেটা ওর মায়ের কাজের জিনিস সেটার প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই। দেখো এই যে খেলনা গাড়িটা কি খুলছে, সেটার প্রতি কত ওর আগ্রহ। এটাও একটা স্কুল ব্যাগ। স্কুল ব্যাগও কিন্তু অনেকগুলো পেয়েছেও। ভালো হয়েছে, স্কুল ব্যাগ কিন্তু বহুদিন আর কিনতে হবে না। বাহ, এই খেলনাটাও খুব ভালো। ও খুলে একটু দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা। এটাতে একটা ঘড়ি ছিল মনে হয়। এটার মধ্যে একটা ছিল স্টিলের বালতি। গিফট খুলতে খুলতে তার মধ্যে ওনার রাগও হচ্ছে, মানে ওর মা যেহেতু সব আগে তাড়াতাড়ি করে খুলে নিচ্ছে, সেটা ওর পছন্দ হচ্ছে না। এটার মধ্যে একটা স্কুল ব্যাগ। আমি ভিডিওটা এডিট করার সময় একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যার জন্য এত তাড়াতাড়ি মানে হচ্ছে ভিডিওটা। বাহ, এটা একটা পিতলের জিনিস, খুব ভালো হয়েছে। কার দিকে দেখবে বুঝতে পারছে না, কোন দিকে কনসেন্ট্রেট করবে বুঝতেই পারছে না। একদিকে ওর মা খুলছে, একদিকে ও খুলছে। ডিনার সেটও কিন্তু অনেকগুলো পেয়েছে, খুব কাজের জিনিস কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে একটা স্যান্ডউইচ মেকার। বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে লাগছে, তাই না? আচ্ছা, এটার মধ্যে অনেক কিছু আছে, কালার পেন্সিল, স্টাডি টেবিল, অনেক কিছু। এখানে একটা মজার ঘটনা হয়েছে। এটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে আর কি একটা জামা ছিল, তার মধ্যে একটা ইউজ করা গার্ডার। কে দিয়েছে সেটাই বলা করা হচ্ছিল আর কি। এটা আমার মনে হয় সবার ক্ষেত্রেই হয়। এই গিফট খুলতে খুলতে কোনো না কোনো একটা জিনিস ইন্টারেস্টিং পাওয়াই যাবে। তবে কে কোনটা দিয়েছে বলা খুবই মুশকিল। তবে গিফটগুলো কিন্তু যেগুলো পেয়েছে ও, সবগুলোই খুব সুন্দর হয়েছে, সবগুলোই কিন্তু খুব কাজের। এখানে কয়েকটা জিনিস, ওর উপর কিছু জিনিস পেয়েছে, সেগুলোই ওর মা খুলে দেখাচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।